পূর্ণিমা। ভারতবর্ষ সূর্যের এক নাম। আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। সূর্য থেকে সৃষ্টি হলো পৃথিবীর, আর পৃথিবী জন্ম দিল ভারতবর্ষের। সেই সৃষ্টির আদিতে প্রাগৈতিহাসিক মহাভূভাগ থেকে স্বতন্ত্র হয়ে ক্রমশ ভাসতে ভাসতে উত্তরণের পথে এগিয়ে চলল ভারতবর্ষ। এরপর কোনো এক সময় উত্তরের মহাভূখণ্ড এশিয়ার সাথে মিলিত হলো, জন্ম নিল হিমালয়। ধ্যানগম্ভীর মৌন স্তব্ধ সুউচ্চ চির উন্নত শির হিমালয়। তিন দিকে যার অথই সাগর, একদিকে হিমালয়, সে হলো আমাদের মাতৃভূমি ভারতবর্ষ, আমাদের মা। লক্ষ লক্ষ শতাব্দী ধরে নদী গিরি সমভূমি মালভূমি বনভূমির মাঝে মা আমাদের পরম যত্নে পরম স্নেহে লালন করে চলেছে। তাই আবেগ আপ্লুত গীতিকার গভীর হৃদয়ের স্পন্দন থেকে সেই অমোঘ ধ্বনি উচ্চারণ করে বলে উঠলেন, বন্দে Vande Mataram,
শ্যামলায় সুসজ্জিত এই মাতৃভূমির সৌন্দর্যে আমরা অভিভূত, আমরা আপ্লুত, আমরা বিস্মিত। এখানে বৃন্দাবনে রাখাল বাঁশি বাজায়, একলাপ গভীর অরণ্যে অধ্যয়ন করে। এখানে দিগন্ত বিস্তৃত সোনার ফসল কৃষকের সাথে আলিঙ্গন করে। এখানে বিস্তীর্ণ মৌর্য, সাতবাহন, গুপ্ত বংশগুলি ইতিহাস গড়ে তোলে। এখানে তক্ষশিলা, নালন্দার মতো কারখানায় উৎপাদিত হয় ঝাঁকে ঝাঁকে মহামানবের দল, যারা দিকে দিকে আলোর বন্যায় উদ্ভাসিত করে চলেছে আজও। তাই তো বিদেশি জাতির দল এখানে এসেছে যুগে যুগে। তারা কেহ আতিথেয়তা গ্রহণ করে পরমানন্দে ফিরে গেছে, আবার কেহ জোর করে মায়ের কোল দখল করে নিয়েছে, মায়ের গর্ভজাত সন্তানদের পরাজিত করেছে। তারা বংশানুক্রমে সাম্রাজ্য শাসনও করে গেছে। এসেছে গ্রিক, এসেছে শক, হুন, পাঠান, মোগল, আরো কত জাতি। সেই ঔদ্ধত্য, সেই দর্প আজ বিলুপ্ত হয়ে গেছে। শেষবারের মতো এলো ইংরেজ। প্রথমে বাণিজ্যের অজুহাত, তারপর দেওয়ানি লাভ, পরে শুরু হলো তাদের শাসন কার্য। সেই শাসন কার্যের অপর নাম উৎপীড়ন আর পাশবিক নির্যাতন। দিকে দিকে শুরু হলো অকথ্য অত্যাচার। নিপীড়িত, জর্জরিত, জেলবন্দি দেশবাসী গর্জে উঠল। আমাদের কবি দিলে সেই গর্জে ওঠার মন্ত্র। রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী কারা রইল মোকামাট রেলে ফেল পর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী ওরে অতরু নিশান বাজাতর গোড়ায় নিশান ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর দেবী ওরে অতরু নিশান বাজাতর গোড়ায় নিশান ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর দেবী কারা রইল মোকামাট রেলে ফেল পর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী হাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা হাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা এদের সাজা মুক্ত স্বাধীন সত্য করে এদের সাজা মুক্ত স্বাধীন সত্য করে পায় যে হাসি মদমান করবে ফাঁসি সর্বনাশী শিখায় এহীন তথ্য বেড়ে কারা রইল মামা কে ফল পর রেল পাট রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী কারা রইল মোকামাট ভেঙে ফেল পর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী কারা রইল মোকামাট ভেঙে ফেল পর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী ওরে অতরু নিশান বাজাতর গোড়ায় নিশান ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর দেবী ওরে অতরু নিশান বাজাতর গোড়ায় নিশান ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর দেবী কারা রইল মোকামাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী হাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা হাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা এদের সাজা মুক্ত স্বাধীন সত্য করে এদের সাজা মুক্ত স্বাধীন সত্য করে পায় যে হাসি মদমান করবে ফাঁসি সর্বনাশী শিখায় এহীন তথ্য বেড়ে কারা রইল মামা ভেঙে ফেল পর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার ভাষণ দেবী
প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাচকা টানে। হার হাত হায়দারি হাত কাঁধনে দুন্ধুভি ডাক, ডাক পরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল হে কপাট ভেঙে ফেলে বর্গের পাট, রক্ত জমাট শীতল পূজার পাশার দেবী। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। এরে দেখি ভিনকারার ওই ভিত্তি নারী, এরে দেখি ভিনকারার ওই ভিত্তি নারী। লাঠিমার ভাঙলে তালা যত সব বন্দিশালায়, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি। লাঠিমার ভাঙলে তালা যত সব বন্দিশালায়, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি। তারা রইল কপাট ভেঙে ফেল করবে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাশন বেদি। তারা রইল কপাট ভেঙে ফেল করবে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাশন বেদি। ওরে তরু নিশান বাজাতের প্রলয় ভীষণ, ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর বেদি। ওরে তরু নিশান বাজাতের প্রলয় ভীষণ, ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট ভেঙে ফেল করবে লোপাট, রক্ত জমাট শীতল পূজার ভাষণ বেদি। রক্ত জমাট শীতল পূজার ভাষণ বেদি, রক্ত জমাট শীতল পূজার ভাষণ বেদি। পলাশীর প্রান্তরে অস্তমিত সূর্য রক্তগঙ্গার ধারায় হারিয়ে গেল। একের পর এক বিদ্রোহ আন্দোলন মাথা চাড়া দিয়ে উঠল। শত শত মায়ের সন্তান তাদের স্বাভাবিক জীবনযাত্রা ভুলে গিয়ে দেশমাতার পায়ে জীবন উৎসর্গ করেছিল। একের পর এক তরতাজা প্রাণ বলি হয়ে গেল বিদেশির অস্ত্রাঘাতে। স্বদেশী জীবনের স্বপ্ন মানে দেশ আর দেশের কল্যাণ। ইংরেজের অত্যাচারে চারিদিকে অন্ধকার আর দূষিত ধোঁয়ায় দেশ ছেয়ে গেল। লুণ্ঠন রাহাজানি দাঙ্গা মৃত্যুর ফাঁদ নিয়ে একে একে প্রবেশ করলো ইংরেজ পদাধিকারীর দল। তাদের অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে চড়াইবেতির মন্ত্রে জেগে উঠল কোটি কোটি ভারতবাসী। আকাশে বাতাসে ধ্বনিত হতে লাগলো সেই গান। কত প্রাণ হলো বলিদান,
বলিদানের ডালি অর্ঘ্য দিয়ে তুমি স্বাধীন হলে মা। তোমার আদরের সিন্ধু আর পদ্মা তোমাকে ছেড়ে চিরতরে চলে গেল। এ কেমন স্বাধীনতা, যে স্বাধীনতায় মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নিতে হয়। মনে পড়ে সেই রাতের কথা, 15ই আগস্ট 1947, মধ্যরাত্রি। র্যাডক্লিফ নামক এক নোংরা লোলুপ অস্ত্র তোমার পূবে পশ্চিমে দুটি হাত বিচ্ছিন্ন করার খেলায় মেতেছিল। তখন আপামোর ভারতবাসীকে গভীর ঘুমে আচ্ছন্ন করে রেখেছিলে তুমি। কেন? তোমার বুকের ওপর আমরা নিশ্চিন্তের ঘুম ঘুমাচ্ছিলাম, আর তুমি রক্তাক্ত ছিন্ন হস্তের তীব্র যন্ত্রণা কেমন করে সহ্য করতে পেরেছিলে মা, তা ভাবলে আজও গায়ে কাঁটা দেয়। তুমি চিৎকার করে কেন বলে উঠলে না, খোকা ওরা আমায় কেটে ফেললো? 16ই আগস্ট সকালবেলা ঘুম থেকে উঠে তোমার রক্তাক্ত ছিন্নহস্ত দেহটাকে দেখে আমরা আঁতকে উঠলাম। সেই থেকে একদিনও আর নিশ্চিন্তের ঘুম ঘুমাতে পারিনি মা। এত কষ্ট, এত যন্ত্রণা, এত ভাবনা তুমি একাই মাথায় তুলে নিলে মা। ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাথর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। অপমান সইব না, বীরের মতো ঘরের কোণে হইব না। আমরা অপমান সইব না, বীরের মতো ঘরের কোণে হইব না। আমরা আকাশ থেকে ভদ্র হয়ে ঝরতে জানি। তোমার ভয় নেই না, আমরা প্রতিবাদ করতে জানি। পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
প্রকৃতি ও শান্ত ছেলে, তবু শত্রু গেলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার সেই ছিন্ন বাহুর চিত্রটা আজও ভুলতে পারেনি ভারতবাসী, যারা তোমার খণ্ডিত দুই হস্তে আধিপত্য স্থাপন করতে চাইল। তাদের মধ্যে আছে হিংসায় উন্মত্ত কিছু বন্য পশুর দল, যারা তোমার খণ্ডিত দেহাংশে বারবার আঘাত করে চলেছে। কিন্তু তুমি ভয় পেও না, তোমার সেই অমর সন্তান বৃন্দ, যারা সিপাহী বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, কৃষক বিদ্রোহ, নৌ বিদ্রোহ করে গেছে, তারাই আবার জন্মান্তর ধরে তোমার সীমান্তে অতন্দ্র প্রহরায় দিন গুনছে। তাদের আমরা স্যালিউট করি। হিংস্র পশুর দলকে পরাজিত করতে জানে তোমার এই আত্মজোর দল। শতদলের পাপড়ি যেমন ভাবে শতদলের সৌন্দর্য তুলে ধরে, তেমনি তোমার এই সন্তান বৃন্দ তোমার মহিমার অন্ত রাখবে না। এবার তোর মহড়া গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। এবার তোর মহড়া গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাকবে আজি। তোরা সবাই মিলে বৈঠালে রে, খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা। হাতে নাই রে কড়া পড়ে, দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা। হাতে নাই রে কড়া কড়ি, ঘাটে বাধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। ওরে দে খুলে দে, পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মোরে। এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। যদিও দেশ স্বাধীন হলো, তবু পূর্ব পশ্চিম জুড়ে শুরু হলো আতঙ্ক আর হাহাকার। অভুক্ত পেটে মানুষকে ভিটে মাটি ছেড়ে দিনের পর দিন রাত কাটাতে হয়েছে খোলা আকাশের নিচে। নবজাতটি
শিশুটি জানে না, বোঝে না স্বাধীনতার মূল্য। ক্ষেত, খামার, উঠোন, ঘর, বাগান, পুকুর সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। তাই তো স্বাধীনতার মানেটা বুঝতে আজও ভীষণ কষ্ট হয়। যে মা সযত্নে নিজের হাতে লাগানো চাঁপা ফুলের গাছটার দিকে অধীর আগ্রহে তাকিয়ে ভাবত, কবে ফুঁড়ি আসবে, কবে ফুল ফুটবে, সেই মাকে আজীবনের মতো ছেড়ে চলে গেল সেই চাঁপা ফুলের গাছ। যে ঠাকুর ঘরে বসে মা সন্তানদের মঙ্গল কামনায় প্রার্থনা করত, সেই ঠাকুর ঘর চিরতরে বিদায় জানিয়ে কালের অতলে তলিয়ে গেল। দূর থেকে আজও শোনা যায় সেই নিস্তব্ধ হাতছানির বেদনা। সত্য, সেই ঠাকুর ঘর চিরতরে বিদায় জানিয়ে কালের অতলে তলিয়ে গেল। দূর থেকে আজও শোনা যায় সেই নিস্তব্ধ হাতছানির বেদনা। সমুদ্রের ঢেউগুলি যেমন সৈকতের ভূমিতে আছাড় খেতে খেতে স্মৃতিরেখাগুলিকে নিশ্চিহ্ন করে দেয়, ঠিক সেইভাবে স্বাধীনতার মানে খুঁজে নিতে হয় অবশেষে। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে পিশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে পিশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না। আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না। আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বর্গাদপি গরিয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মন মন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরিয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মন মন্দিরে তোমারই প্রতিমা। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেতি করেছি মৃত্যুবন। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেতি করেছি মৃত্যুবন। বন্দে মাতরম, বন্দে
ভারতবর্ষের মানে। ভারতবর্ষ হলো তোমার আমার শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির সমস্ত কিছুর প্রতি ভালোবাসা। ভালোবাসাই সব কিছু পারে, দুই বিপরীত বেরুর মিলনও ঘটাতে পারে। তোমার এই ভালোবাসার সরোবরে যতই অবগাহন করি ততই জীবনের অর্থ আস্বাদন করে চলি। মা সন্তানকে, প্রেমিক প্রেমিকাকে, ভাই বোনকে, বন্ধু বন্ধুকে যেমন ভালোবাসে, এই ভালোবাসা সবার থেকে ওপরে, অনেক উচ্চে। একমাত্র যে ভালোবাসার স্বাদ একবার পেয়েছে সে অমর হয়ে যায়। আর তুমি সম্পূর্ণ সুস্থ আর স্বাধীন, ধ্যানে জ্ঞানে কর্মে বর্ণে ধর্মে তুমি পরিপূর্ণ। তোমার থেকে অনেক পেয়েছি, কিন্তু বিনিময়ে তোমায় কতটুকু আর দিতে পেরেছি তা জানি না মা।
হিন্দু খ্রিস্টান জৈন আর মুসলমান একতার স্বপ্ন নিয়ে গড়া রঙিন এই দেশ, এই দেশ, এই দেশ। এই আমাদের দেশ, ভারত মহাদেশ, এই আমাদের দেশ। আজ চারিদিকে চেয়ে দেখি গঙ্গা, যমুনা, নর্মদা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর জলধারায় সোনালী সূর্যের আলো ঝিকমিক করছে। আমরা সিক্ত হয়ে চলেছি, ঋদ্ধ হয়ে চলেছি। আমরা সেই আলোয় স্নান করে হৃদয় জুড়ে পরম শান্তি লাভ করছি। আর কোনো দিন কোনো বিচ্ছিন্নতাবাদী অস্ত্রের আঘাত তোমাকে যেন স্পর্শ না করতে পারে, সেদিকে আমরা সজাগ থাকব জন্ম জন্মান্তর ধরে। তোমাকে রক্ষা করাই যেন আমাদের ধর্ম হয়, তোমাকে রক্ষা করাই যেন আমাদের কর্ম হয়, এই প্রার্থনা জানাই। ধন্যবাদ।